নমস্কার প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ হেলথ টপিকস নিয়ে আলোচনা করছি। বেশ কিছু রোগীদের বক্তব্য যে তারা ডাক্তার দেখাচ্ছেন, বোতল বোতল কাফ সিরাপ, সঙ্গে প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামাইন, ব্রঙ্কোডায়ালেটর, এক্সপেক্টরেন্ট, মিউকোলাইটিক সবই সেবন করছেন, কিন্তু কাশি কমছে না। আমার এই ভিডিওটি তাদের জন্য যারা এই রকম সমস্যার মধ্যে আছেন। আমি আপনাকে বলবো যে বেশ কিছু খাবার এড়িয়ে চলুন। এটি আমার কথা নয়, স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা বলেছেন যে আপনার কাশি হলে বিশেষ কিছু খাবার এড়িয়ে চলতেই হবে, না হলে আপনি যতই ওষুধ, মধু, তুলসী পাতা বা আদা খান না কেন, কাশি কমবে না। তো এই বিশেষ খাবারগুলি কোনগুলি যা খেলে কাশি বেড়ে যায়? প্রথমেই বলবো, কাশি হলে দুধ খাওয়া এড়িয়ে চলুন। অনেকেই গলায় কাশির অস্বস্তিকর অনুভূতি দূর করার জন্য গরম দুধ পান করে থাকেন। আবার অনেকেই ভাবেন বা জানেন দুধ যেহেতু সুষম পুষ্টিকর খাবার, যে দুধ খেলে ইমিউনিটি বৃদ্ধি পাবে, কাশির ক্ষেত্রে যা হেল্পফুল হবে। কিন্তু বাস্তবে কী হয় জানেন? কাশি চলাকালীন অবস্থায় যদি আপনি দুধ পান করে থাকেন, তাহলে কাশি বেড়ে যায়। কারণ এই সময় দুগ্ধ পান করলে দুধ শ্বাসনালী এবং ফুসফুসের মিউকাস তথা কফ উৎপাদন বাড়িয়ে দেয়। তাই কাশি হলে দুধ পান করবেন না। কাশি হলে অনেকেই স্বাভাবিকের চেয়ে একটু বেশি পরিমাণে চা, কফি, এনার্জি ড্রিঙ্কস পান করে থাকেন, কিন্তু তা একদমই ঠিক নয়। আপনার কাশি হলে এগুলি এড়িয়ে চলুন, কিন্তু গলা শুকনো রাখা যাবে না। গলা শুকনো রাখবেন না। আপনি বিভিন্ন রকমের স্যুপ খাওয়ার ব্যবস্থা করুন। আপনি টক জাতীয় ফল পুরোপুরি এড়িয়ে চলুন। টক জাতীয় ফলে ভিটামিন সি রয়েছে, এই ভাবনা থেকে অনেকেই টক জাতীয় ফল খেয়ে থাকেন, ভাবেন যে হয়তো ইমিউনিটি গেইন করবে, কিন্তু এই ক্ষেত্রে বাস্তবে তা হয় না। টক জাতীয় ফলে যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, এই সাইট্রিক অ্যাসিড ইনফেকশন এবং কফ দুটোই বাড়িয়ে দেয়। তাই কাশি অবস্থায় কোনোরকম টক জাতীয় ফলেই না খাওয়াই ভালো। প্রক্রিয়াজাত খাবার কাশি হলে একদম খাবেন না, এগুলি কাশি বাড়িয়ে দেয়। ব্রেড, পাস্তা, চিপস ইত্যাদি। আবার মশলাদার খাবার একদম খাবেন না, কারণ এই মশলাদার খাবার GERD অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর। এগুলির কারণে কাশি অনেক গুণ বেড়ে যায়। তাই মশলাযুক্ত খাবার যতদূর সম্ভব এড়িয়ে চলুন। দেখুন, আমাদের এই দীর্ঘ জীবনে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে হলে এগুলি জানতে হবে, মাথায় রাখতে হবে। তো ভিউয়ার্স, স্বাস্থ্য সচেতনতামূলক এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর নিউ ভিউয়ার্সরা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আগামী দিনে আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও আপনারা অতি সহজেই আপনার মোবাইল স্ক্রিনে পেতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।